হাই ফ্রেন্ডস, আমি মধুরিমা আর তোমরা দেখো আমার চ্যানেল মম সিম্পলিফাই। ওয়েদার ভীষণ খারাপ, বেবি ঠান্ডা লাগা, কাশি, জ্বর, নানা রকম ঠান্ডার যে সমস্যাগুলো সেগুলো হয়েই চলেছে। তো সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আমার বেবিকে যেইগুলো করে থাকি বা যেই সলিউশনটা দিয়ে থাকি সেটাই তোমাদের কাছে শেয়ার করেছি। তো সেটা আমার চ্যানেলে রয়েছে, সেই ভিডিওটা দেখো এবং ভিডিওটা ফলো করো, নিশ্চয়ই তোমরা উপকার পাবে। কারণ আমি আমার বেবিকে করি, রেগুলার করি, অন্তত 3-4 দিন করেই দেখো, একটা ম্যাজিক্যাল এক্সপিরিয়েন্স হবে। সো প্লিজ করে দেখো আর অবশ্যই করো। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করো আর আমাকে সাপোর্ট করো। থ্যাংক ইউ।